গাইস, সুতপাস ব্লগে আবারও সবাইকে ওয়েলকাম আর প্রচুর ভালোবাসা। আশা করি সবাই ভালো আছো, নিশ্চয়ই ভালো থাকবে। কারণ প্রচণ্ড গরম ছিল, তো এখন বৃষ্টি হচ্ছে, ঠান্ডা হয়েছে ওয়েদার, তো সবাই খুব ভালো আছো নিশ্চয়ই। তো রোজকার মতো সকালবেলা কাজ সেরে পুজো টুজো করে এবার আমাকে পড়াতে বসতে হবে। তো তার আগে আমি চা করলাম। তো এদিকে চা বানিয়ে নিয়ে এসেছি। তো মতি খুব চিল্লাচ্ছে, ওকে দিতে হবে ফার্স্ট বিস্কুট দিয়ে ও চাটা খায়। বিস্কুটটাকে ভিজিয়ে দিতে হয় চা দিয়ে, ও সেটা খুব ভালোবাসে। তো ওকে আমি বিস্কুটটা দিলাম, দিতে গেছি তো ওকে একটু আদর করতে হবে, মাথাটাকে বাড়ি দিচ্ছে। আমি ইচ্ছা করে ওকে আদর করে নিতে, ও রেগে আমায় কামড়াতে আসছিল। তো এর নাম হচ্ছে মতি। এর বয়স কিন্তু মানে এ আমার মেয়ের থেকে বড়। আমার মেয়ে 8 বছর আর এর বয়স 10 বছর পেরিয়ে গেছে। এ যখন এসেছিলো আমাদের বাড়ি ফার্স্ট, খুব কচি একদম বাচ্চা একদম। তো আমার বর নিয়ে এসেছিলো, তো ওকে আমি তখন বিস্কুট গুলে ছাতু গুলে খাইয়ে খাইয়ে বড় করেছিলাম। তোমরা দেখতেই পাচ্ছ মাথাটা কেমন পেতে দিচ্ছে। তো যাই হোক, ওকে বিস্কুট টিস্কুট দিয়ে আমার নিজের চাটা এবার আমি ঢেলে নেব। তো ও তো দিব্যিরাম খাচ্ছে, আমার চাটা এদিকে আমি ঢেলে নিলাম। সবাই পড়তে এসে গেছে, তো চাটা খেয়ে পড়ানো হয়ে গেছে। তারপর আমি রান্নার দিকে চলে এলাম। বেগুন ভাজা আর মাছ ভাজা দিয়ে মেয়ে ভাত খেয়ে স্কুলে গেল। আর এই যে কাতলা মাছ আমার বর নিয়ে এসছে বাজার থেকে, আর চিংড়ি মাছ ফ্রিজে ছিল। তো কাতলা মাছের ঝাল করব, আর চিংড়ি মাছগুলো পটল চিংড়ি করব। তো পটল চিংড়ির রেসিপি আমি আগে দিয়েছি, তো এখন সেই জন্য আর সেইভাবে করলাম না, কেটে কেটে ভিডিওটা করেছি। আমি দুটো কড়া একসঙ্গে বসিয়েছি। তো একদিকে মাছ ভাজছি আর একদিকে পটল চিংড়িটা করছি। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, মশলাটা এবার কষিয়ে নেব পেঁয়াজগুলো দিয়ে ভেজে। সত্যি বিয়ের আগে মানে কিছুই পারতাম না রান্নার, তো এখন ভাবি যে আমি কত কিছু শিখে গেছি। পরিস্থিতিতে সবাইকেই শিখতে হয় আস্তে আস্তে, নয়তো নিজেই বিপদে পড়বে। এদিকে আমার মশলাটা কষানো হয়ে গেছে, আর ওদিকে পটলটা আমার ভাজা হয়ে এসছে, পটল চিংড়ির। তো এই মশলার মধ্যে একটু জল দিয়ে দেব, আর পটলগুলো আমি তুলে নেব। পটলগুলো তুলে নিয়ে ওর মধ্যে ওই তেলের মধ্যে আমি আলুগুলো ভেজে নেব। আর এদিকে এই মাছের ঝালটার মধ্যে আমি মাছগুলো দিয়ে দেব। তো আমি ছোটোবেলায় কাতলা মাছ খেতাম না, এখন খেতে পারি। আমার একটু কেমন লাগতো, মানে চালানি কাতলা মাছ খেতে একটু ভালো লাগতো না, রুই মাছটা খেতে পারতাম। তো এখন অভ্যাস হয়ে গেছে, খেতে পারি। তো ছোটোবেলায় অনেক কিছুই খেতাম না, এখন সবই খাই প্রায়। ছোটোবেলায় একদম শাক তো ছুঁতামই না, পেঁপে খেতাম না, কাঁচকলা খেতাম না, কত কি সবজি যে খেতাম না তার কোনো ঠিক নেই। তখন আমার ঠাকুমারা বলতো, সত্যি বড় হ, তখন বুঝতে পারবি, শ্বশুরবাড়ি গিয়ে তখন সব খেতে হবে। তো হ্যাঁ, সত্যি এখন আর কিছু মনে হয় না, সব সবজি খেতে পারি। তো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, তো একটু তেল দিয়ে চিংড়ি মাছগুলো আমি এবার ভেজে নেব। তো আজকে আমার শাশুড়ির 2 বোন, মানে একজন দিদি আর একজন বোন এসেছে। ওরা আজকে আমাদের বাড়ি ভাত খাবে। তো ওরা বেশি কিছু খাবে না, এমনি বয়স হয়েছে, আমাকে বেশি কিছু রান্না করতে বারণ করেছে। তো ওদিকে আমার পটল চিংড়িটা করছে, এদিকে আবার কলমি শাকটা আমি ভেজে নেব। লঙ্কা ফোড়ন পেঁয়াজ দিয়ে দিয়েছি, মধ্যে শাকটা দিয়ে ভাজছি, আর এদিকে পটল চিংড়ির মশলাটা কষিয়ে নিচ্ছি। সময় আর পরিস্থিতি মানুষকে পুরো চেঞ্জ করে দেয়, এটা সবাই জানে। তো যাই হোক, আমার ব্লগটা যদি ভালো লাগে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। তো এই যে আমি শাকটা ভাজা করছি, কলমি শাকও মানে আমি আগে খেতাম না, তো এখন খাই, এখন প্রায় সব শাকই খাই। জল দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম আলুটাকে, তারপর আলুটা সেদ্ধ হয়ে গেছে, ওর মধ্যে পটল আর চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। তো নামাবার আগে একটু গরম মশলা অবশ্যই দিয়ে দেবো। এদিকে আমার শাক ভাজা রেডি হয়ে গেছে, তো শুধু পড়ে রয়েছে আমের চাটনিটা। তো আমের চাটনিটাও আমি করে নিলাম। তো আমার আমের চাটনি, শাক ভাজা, পটল চিংড়ি, মাছের ঝাল সব রেডি হয়ে গেছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই।
আবার পরের ব্লগে দেখা হচ্ছে, বাই।